বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। শীতকাল আসলেই ছোট বাচ্চা থেকে বুড়ো সর্দি, কাশি, শ্বাসকষ্ট, গলা ব্যথা এবং বুকে কফ জমে অনেক কষ্ট পেতে হয়। আর এই ঠান্ডাজনিত সমস্যা যখনই একবার হয়, ভেতর থেকে এই সমস্যাটা দূর হতে চায় না। একবার হলে বারবার ফিরে আসে। আর তাই আজকে আমি একটা ঘরোয়া রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যে রেমেডিটা সেবন করে বাচ্চা থেকে বুড়ো সবাই এই ঠান্ডাজনিত সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পাবেন এবং স্থায়ীভাবে মুক্তি পাবেন। তো তার জন্য অবশ্যই স্কিপ না করে পুরোটা ভিডিও দেখে নিতে হবে এবং সঠিকভাবে সঠিক মাত্রায় এই রেমেডিটা আপনাদেরকে সেবন করতে হবে। তো প্রথমে আমি এখানে দুটো উপকরণ দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গ আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা দূর করার ক্ষেত্রে লবঙ্গের ভূমিকা অপরিসীম। লবঙ্গতে রয়েছে হাজারো ঔষধি গুণ। সর্দি, কাশি ও গলা কুসকুসের সমস্যা সহ বিভিন্ন রোগ সারাতে খুব ভালো কাজ করে লবঙ্গ। লবঙ্গতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়া ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিতে পারে এই লবঙ্গ। লবঙ্গের উপরে একটা ফুল দেয়া থাকে আর সেটা দেখতে অনেকটা গোলাকৃতির। আর অবশ্যই আমরা যখন রেমেডিটা তৈরি করতে যাব, আমাদেরকে ফুলযুক্ত লবঙ্গগুলোই কিন্তু নিতে হবে, কারণ ফুলযুক্ত লবঙ্গগুলোই কিন্তু আমাদের ঠান্ডাজনিত সমস্যা দূর করতে খুব ভালো কাজ করে। আর সঙ্গে আমি আরও একটি উপকরণ নিয়েছি, আর এটা হচ্ছে গোলমরিচ। যারা সর্দি কাশির সমস্যায় ভুগছেন তাদের জন্য গোলমরিচ বেশ উপকারী। আয়ুর্বেদিক শাস্ত্রে এই গোলমরিচের কদর অনেক বেশি, তাই যারা প্রতিদিন সর্দির সমস্যায় ভোগেন তারা গোলমরিচ গুঁড়ো করে তার সঙ্গে মধু মিশিয়ে প্রতিদিন সকালবেলা খেতে পারেন। এতে করে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া আমি যে রেমেডিটা আজকে তৈরি করে দেখাবো সেটাও কিন্তু আপনারা সেবন করলে খুব দ্রুত সমাধান পাবেন। তাছাড়াও গোলমরিচ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে পারে। তো এখানে আমি একটা গ্রাইন্ডারের জারে লবঙ্গ আর গোলমরিচগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো উপকরণই কিন্তু সমপরিমাণে দিয়ে দিচ্ছি। আর এর আগে আমি এগুলোকে হালকা ভেজে নিয়েছিলাম, এটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আপনারা চাইলে এগুলোকে হালকা ভেজে নিতে পারেন, এতে করে খুব সহজেই কিন্তু মিহি পাউডার করে নিতে পারবেন। হালকা ভেজে নেওয়ার কারণে কিন্তু খুব দ্রুত এগুলোকে পাউডার করে নেওয়া যায়। তো আপনারা চাইলে শিলপাটাতে দিয়েও এটা করতে পারেন, আর গ্রাইন্ডারে দিয়েও কিন্তু খুব অল্প সময় হয়ে যাবে। তো পাউডারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই পাউডারটা তৈরি করে আপনারা একটা কৌটোতে ভরে রেখে দিতে পারেন, আর এই পাউডার 3 মাস পর্যন্ত ভালো থাকবে। 3 মাস পর্যন্ত এই পাউডার দিয়ে আপনারা রেমেডি তৈরি করে সেবন করতে পারবেন, আর এই পাউডারটা কিন্তু নষ্ট হবে না। এবং এর সঙ্গে বাকি কি উপকরণ আমি মেশাবো সেটা কিন্তু আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে নিয়েছি আদা। এক টুকরো আদা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আর এই আদা কিন্তু আমাদের ঠান্ডাজনিত সমস্যা দূর করতে খুব ভালো কাজ করে। আর এতে রয়েছে প্রচুর পরিমাণে ঔষধি গুণ, যা আমাদের সর্দি, কাশি, শ্বাসকষ্টজনিত সমস্যা খুব দ্রুত সারিয়ে দিতে পারে। আর খুব অল্প সময়ে কিন্তু আমাদেরকে ঠান্ডাজনিত সমস্যার সমাধান দিতে পারে। আর তাই এই রেমেডিটা তৈরি করার ক্ষেত্রে আমি আদার রস ব্যবহার করব। তো এখানে আমি সবগুলো রস বের করে নিলাম গ্রেট করা আদা থেকে। সবগুলো উপকরণ আমার তৈরি হয়ে গেছে। এখন আমি রেমেডিটা তৈরি করব। আর তার জন্য একটা চামচের সাহায্যে একবার সেবন করার উপযোগী রেমেডি আমি এখন তৈরি করতে যাচ্ছি। তো অল্প পরিমাণে গুঁড়ো আমি নিয়ে নিলাম এবং 1 চিমটি পরিমাণে লবণ আমি এটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি, কারণ লবণ আমাদের শরীরে ঠান্ডাজনিত সমস্যা দূর করতে খুব ভালো কাজ করে। এটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। সে সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ হলুদের পাউডার। হলুদের পাউডারে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ রয়েছে, যা আমাদের শরীরে বিভিন্ন রোগ সারাতে সক্ষম। এবং এর পাশাপাশি আমি অল্প পরিমাণে আদার রস দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমাকে ভালো করে মেশাতে হবে। এবং আরও একটি উপকরণ রয়েছে যেটা এটার সঙ্গে মেশাতে হবে। এবং কিভাবে এটা সেবন করবেন সেটা কিন্তু অবশ্যই আপনারা শুনে স্কিপ করবেন, এর আগে স্কিপ করবেন না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মধু। অবশ্যই খাঁটি মধু দিতে হবে, অল্প পরিমাণে মধু এখানে আমি মিশিয়ে নিচ্ছি। আর একবার খাওয়ার উপযোগী
রেমেডি কিন্তু আমি এখানে তৈরি করছি। আপনারাও সেম এইভাবেই রেমেডিটা তৈরি করে কিন্তু সঙ্গে সঙ্গে সেবন করে নেবেন, আর রেমেডিটা তৈরি করে রেখে দেওয়ার প্রয়োজন নেই। তো এই তো সবগুলো উপকরণ একসঙ্গে আমি মিশিয়ে একটা রেমেডি তৈরি করে নিলাম। প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা কিন্তু 1 চা চামচ পরিমাণ সেবন করবেন, আর যারা বাচ্চা বলতে 1 বছরের উপরের বাচ্চা, 1 বছরের নিচে বাচ্চাদেরকে অবশ্যই এগুলো দিতে যাবেন না। 1 বছরের উপরে বাচ্চাদেরকে হাফ চা চামচ পরিমাণ রেমেডি আপনারা সেবন করিয়ে দিবেন দিনে 1 বেলা। আর প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা এই রেমেডিটা 1 চা চামচ পরিমাণ সকাল বিকাল, চাইলে কিন্তু দুপুরবেলাও সেবন করতে পারেন, বলতে 3 বেলা সেবন করবেন। আর খালি পেটে সেবন করার প্রয়োজন নেই, কোনো কিছু খেয়ে এই রেমেডিটা আপনারা সেবন করবেন। যেহেতু ঘরোয়াভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই রেমেডিটা তৈরি, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। আর একবার বাসায় তৈরি করে যদি পাউডারটা রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন 3 মাস পর্যন্ত আপনারা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন। সর্দি, কাশি, শ্বাসকষ্ট, অ্যালার্জিজনিত সমস্যা এবং বুকে জমে থাকা কফ খুব দ্রুত সারিয়ে নিতে পারেন এই রেমেডিটা সেবন করার মাধ্যমে। তো কেমন লেগেছে আমার আজকের এই রেমেডিটা? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে নেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমার ভিডিওগুলো পছন্দ করছেন, পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাকে প্রেস করে নিন। আজকের মতন আল্লাহ হাফেজ।